অনন্ত ধরা যদি দিতে ফুরাইয়া যেতে তোমারে ধরিতে কে চাহিত বিবেক দহিতা নিবেদিতার যেমন স্বামীজিকে দর্শন করে মনে হয়েছিল, the people that walked in darkness have seen a great light। তেমনি স্বামীজি ও নিবেদিতার ভাবরাশির সঙ্গে পরিচয় মাতাজির মনে ওই রূপই হয়েছিল। নিবেদিতার নিবেদনময় জীবনের ওই যে সর্বস্ব দিয়ে দেওয়ার মন্ত্রটি, যাকে তিনি বুকের গহনে কি পরম মমতায় লালন করতেন, তা সকলে উপলব্ধি করতে পারত না। মাতাজি বলতেন যে সর্বস্ব ঈশ্বরকে সঁপেছে, সেই পারে শ্রেষ্ঠ ভিক্ষা দিতে, যেমনটি দিয়েছিল এক অনাথা দীনা নারী প্রভু তথাগতের জন্য। প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি, ওগো পুরবাসী কি রয়েছ জাগি। অনাথ পিণ্ডদ কহিলা অম্বুদনী নাদে, দীন নারী এক ভূতল শয়ন, না ছিল তার অসল ভূষণ। সে আসি নমিল সাধুর চরণ কমলে, এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্বঙ্গে মাখা ছিল মলিনতা। অরণ্য আড়ালে রহি কোনো মতে, একমাত্র বাস নিল গাত্র হতে। বাহুটি বাড়ায় ফেলি দিল পথে ভূতলে, দান হবে এমনই আজ ওই শুভ্র কলির তরে। ব্যাকুল হৃদয় কেঁদে মরে, দিও না গো, দিও না,
বন্ধুতে। তিনি ঐশী প্রেরণায় বরণ করেছিলেন বৈরাগ্যের কঠিন পথ, কিন্তু প্রেমের পসারে ঠাকুর রামকৃষ্ণের রসোবৈসা এর সুধা পাত্রটিকে কানায় কানায় ভরে তুলেছিলেন তার জীবনে। হে নূতন, এসেছ আজি, সেজেছ আপন সাজে, কোন অবকাশে মনের আকাশে স্মৃতির ডমরু বাজে। পুরাতন যত বাণীর মুকুল তন্ময় করে প্রাণের দেউল, মহাসাগরের ঢেউ দোলা দেয়, হৃদয়ে উঠেছে ঝড়। জীবন গ্রীষ্মে ঈশান কোণেতে বজ্রমন্দ্র স্বর। জীবন তখন তারুণ্যের তেজময় জ্যোতিতে প্রখর, জীবন আকাশের ঈশান কোণে ঝড়ের উত্তাল আহ্বান ধ্বনিত হচ্ছে তার কর্ণকুহরে। মর্মের গভীরে উপলব্ধি হলো, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। চাই আত্মবিলোপের সাধনা, অনুভবে ধরা দিল তোমার দুয়ার খোলার ঘড়ি, ওই তো বাজে বাজে হৃদয় মাঝে। তোমার দুয়ার খোলার ঘড়ি, তোমার ঘরে এসে ঘুরে পাগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, ওই গো বাজে বাজে হৃদয় মাঝে। ঋতু বদলের পালা আসে আপন গতিতে, ঘন গৌরবে আসে উন্মাদ বরষা, হরিত ক্ষেত্রে ভরে যায় চতুর্দিক, বর্ষা নিয়ে আসে বিধাতার আশীর্বাদ। দুরন্ত বাতাস বয়, মেঘে পূর্ণ ওই নীলাম্বর, শ্যামল সতেজ ছায়া, সুশীতল বাড়ি ঝরঝর। দেউটি প্রাঙ্গণে বসি ফিরে দেখা কান্না হাসি, সহসা উতলা করে ঊর্ধ্ব নেত্রে দেখি মেঘপানে, জীবন বর্ষার ধারা হর হর ধ্বনি তোলে কানে। নবল শয়নে তপ্ত ধরণী করেছিল পিপাসার কাপ, পাঠারে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাণীর বার্তা। জীবন গ্রীষ্মের শুষ্ক কঠোর তপস্যার অন্তরালে কৃপা বরষার রস প্লাবনের প্রত্যাশা। মাতাজির জীবনে শ্রী গুরুকৃত মহামন্ত্রের কৃপা বরিশালে জীবন পাত্র উছলে উঠল, রস বরষার ধারায় অভিস্নাত হলো জীবন ভূমি। অশথ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের নিদ্রা দেয় যে ভরিয়া, মর্মর শব্দে। হর হর মহাদেব, হর হর মহাদেব। তখন মাতাজির বাস ছিল কাশী ধামে, শিবক্ষেত্র কাশী গঙ্গার হর হর ধ্বনিতে মানস নৌকা আন্দোলিত হলো। আমি আমার এ প্রাণ যদি করে দান, দিব প্রাণ তবে কার পায় সদা ভয়ে হয় মনে, পাছে যতনে মনে মনে কেবল ব্যথা পায় গো
ঋতু প্রকৃতিতে অরুণ আলো রঞ্জনীর বর্ণোচ্ছটা, দীপ্ত কিরণে চারিদিক উদ্ভাসিত। তখন জীবন্তরীর অমল ধবল পানে লেগেছে মন্দ মধুর হাওয়া। ছুটির প্রতীক্ষায় হৃদয় যে উন্মুখ, তাই কর্ম অবসরে পূজা অবকাশে হিমালয়ের কোলে শ্রীগুরুর আবাস স্থল শ্যামলাকালের হাতছানি হৃদয়কে উদ্বেগ করত। নদীর পাড়ে কাশের ঝাড়ে পুজোর গন্ধ ভাসে, ছুটির ফুলের চূর্ণ রেণু আকাশে বাতাসে। ওই হিমালয় জটার জালে ডাক দিয়ে যায় শ্যামলা তালে। অস্ফুট এক মন্ত্র শুনি, হেথা নয় অন্য কোনোখানে। জীবন স্বরূপ এলো বাক্যহারা অসীমের আহ্বানে। কার বাঁশি নিশ ভরে বাজিলো ফুটে দিগন্তে অরুণ কিরণ কলিকা। শ্রীগুরুর পরম সান্নিধ্যে তাঁর অধ্যাত্ম ভাব গঙ্গায় অভিস্নাত হয়ে পার হতে আনে কোন সুদূরের ধাম। কোন সাগরে পার হতে আনে কোন সুদূরের ধাম। ভেসে যেতে চায় মন, হেঁটে যেতে চায় এই কিনারায়। সবু চাওয়া সবু পাওয়া। দু চোখে পরমার্থের তৃষা নিয়ে আত্মানো মোক্ষার্থাং জগদ্ধিতায় চ এই ব্রতের সংকল্প সাধন করে চলেছে আপন আনন্দে। জগৎ কল্যাণ কল্পে বিদুষী সন্ন্যাসিনীর আত্মত্যাগ কর্মকুশলতার আলোকে উদ্ভাসিত জনপদ। হেমন্তিকার দীপাদিকার আলো জ্বালিয়ে বিদুরিত করছে, উজাড় করে দেয় তার তপস্যার ঝুলি লক্ষ কোটি মানবের মাঝে। ধনধান্যে পূর্ণ প্রাণ, তৃণে শস্পে লোকান্তরে কর্মস্রোত বাধাহীন। মৌন মুক্তি যাচি গো অন্তরে, বাঁধন শিথিল করি অনন্ত পরমে বরি। চলো জ্যোতির্ময় পথে শ্রদ্ধায় চিত্ত পূর্ণ দানে। জীবন হেমন্ত দেন পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। স্বপ্ন আবার সময় আবার হবে কখন কোন সকালে। মৌন আজ সব কলরব, জীবন রজনী গভীরতা। কত চাওয়া পাওয়া পাত্র পূর্ণ করে সঙ্গহীন এই মন্থরতা। আশা কেন বৃথা ভাবি অন্তরে, তবু সংগ্রাম হৃদয় দুয়ারে। আছে যবে শ্বাস বিলাব সুবাস, কঠোরে কোমলে উদাসে। জীবন শীতের গেরুয়া বসন,
ব্যক্ত সুনীল আকাশে। জীবনের পরন্ত শীতের বেলায় জীর্ণ শরীরে মন্ত্রদানের অছিলায় সর্বস্ব বেরিয়ে যাচ্ছেন। বসন্তের সোনার কাঠির স্পর্শে শ্যামা সুন্দরী ধরিত্রী নব সাজে সজ্জিত হয়। বসন্তের জাদুময় কর স্পর্শে বিশ্ব প্রকৃতির ঘুম ভাঙে। পাখির কুজনে, ভ্রমরের গুঞ্জনে, বিচিত্র বর্ণের পুষ্প সম্ভারে প্রকৃতিতে যেমন অপূর্ব একতান সঙ্গীতের সৃষ্টি হয়, তেমনি মাতাজির বুকের গহনে কোটি দিবাকরের ছটায় একাত্মতার আলো ছড়িয়ে পড়ে। সবারে বাসরে ভালোর মন্ত্র সঞ্চারিত করতে চাইছেন সংঘ প্রাণে। মরমের সেই চুপ কথা করাঘাত করে, কে শুনবে সেই বাণী? সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। আছে তোর যাহা ভালো, ফুলের মতো দে সবারে বাসরে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। কত গ্রহ তারা মহাকাশে রাজে, বেলা শেষে গান গেয়ে জীবন চৈত্রে সাগরের কোলে তটিনী যায় যে বয়ে। চুপি চুপি বলি মরমেরও কথা, ভাষাময় মুখে কত কি বারতা। ভাষাহীন এক ভালোবাসা রচি নীরব নিখিল বুকে, মনের রাঙিয়ে জীবনে এসেছে বসন্ত যোগী রূপে। নানা সুরে আকুল ধারা মিলিয়ে দিয়ে আত্মহারা, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সমস্ত গান সমাপ্ত হোক নীরব কারাগারে। নির্ঝরের স্বপ্নভঙ্গ এর সুরে দিয়ে চারিদিক এমন এঁটে পেরেক মেরে দিতে হয় যে কল্পনা আপনিই কর্পূরের মতো উবে যায়। যারা তা সত্ত্বেও কল্পনার সেফটি ভাল্বটি রাখতে পারে, তারাই সব গড্ডালিকা প্রবাহের মধ্যেও নির্ঝরের স্বপ্নভঙ্গ উপভোগ করতে পারে। তোমারি নামে জীবন সাগরে জাগিল লহরী, তোমারি নামে নিখিল ভুবন বাহিরে আসিল সাজি। তোমারি নামে নয়ন মেলিল পূর্ণ প্রভাতে আজি। তোমারি নামে নয়ন মেলিল। যুগান্তের বন্ধি স্নানে যুগান্তর দিন নির্মল করেন যিনি,
করেন নবীন, ক্ষয় শেষে পরিপূর্ণ করেন সংসার, তারে নমস্কার। নমি নমি চরণে তুমি কলুষ হরণে নমি নমি চরণে সুধার শরীর ধরণে নমি নমি চরণে নমি চিরনির ভরণে মোহগহন তরণে নমি নমি চরণে তুমি চিরমঙ্গল হে তুমি চির সম্বল হে দুদিন তপন গেল রাত্রি নমি নমি চরণে জাগিল অমৃত পথ যাত্রী নমি চির পথ সঙ্গী নমি নিখিল স্মরণে নমি